ছেড়ে দাও বলছি গোপাল। আগে কে ধরেছে শুনি? গোপাল আর মন্ত্রী, তোমরা দুজন কান খুলে শুনে রাখো। এবার থেকে মিলেমিশে থাকলে তোমাদের জন্য থাকবে পুরস্কার। কি পুরস্কার মহারাজ? গোপাল ও মন্ত্রীর মধ্যে বন্ধুত্বের সম্পর্ক তৈরি হবে কি? এমন ছেচকি খাওয়ালে যে হেচকি কিছুতেই কমছে না। যে করেই হোক এই হেচকি আমাকে থামাতেই হবে। দেখুন সানডে ফান্ডে গোপাল ভাঁড়, রবিবার সকাল 10টা, শুধুমাত্র সোনি 8-এ।